একটু দিও ভাই, বুঝছো, পেজে একটা রিভিউ দিও যে দরকার নাই, ওইটা দিয়ে হবে। দাদা হাত দিয়েছেন। আমারটারও একটু রিভিউ হয়ে যাক। ওটা সম্ভবত আপনার পার্টসপতি, এটা দাদা। এটা দাদা কিরম বেল্ট, ওটা হয়ে যাক, সমস্যা কি, পিক আপ সবকিছু বের করেন। অবশ্যই অবশ্যই বেল্ট চলে যায়, এইগুলো গিটারের বেল্ট শাকিন যেরকম চাইছিল ওরকম পাবে। এগুলো হচ্ছে কম দামি বেল্ট, প্রাইস বলে দেন। 300 করে এগুলো দামের ভিতরে প্লেন আনা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে ফ্যাক্ট। আর পিক আছে, পকেটে পিক আছে। এক্সট্রা তার দিয়ে দেয় না এক সেট, এইগুলার তার, এগুলাতে তার দেয় না, পিক আছে নাই। আচ্ছা আমি পিক দিব না, সমস্যা নেই। পিকটা মনে হয় ভুলে দেয় নাই, পিকটা আমি দিয়ে দিতে পারি। ভিতরে থাকতে পারে, এই যে জায়গা ফাঁকা না, এটা ডিজাইন এরকম, এটা এই জায়গা ফাঁকা হবে, এই জায়গা ফাঁকা হবে, কারণ এটা সাউন্ড হোল দুই দিকে। আচ্ছা এটা হলো পিভের, ঠিক আছে। এটা পিভের ওই এই যে ওই অ্যালাইন ডট আছে, যেটা হচ্ছে জেএসএম বা অন্যগুলো অ্যালাইন ডট থাকে না, ওগুলো চিপ হয় অনেক। আর এটা হচ্ছে পিভের, এটা সিমিলার একটা আসলে জ্যাক ড্যানিয়েলস একটা মডেল আছে, ঠিক আছে। সিমিলার একই মডেলের, জাস্ট কোম্পানি আলাদা। এই যে কনডেন্সড অল, ঠিক আছে, টোটাল করা। এই যে কন্টিউর বোর্ডের এই পাশে একটা কি আছে, যদি চাও কোনো সময় এখানে ইকুয়ালাইজার অ্যাডজাস্ট করতে পারবা। এখানে একটা ইকুয়ালাইজার অ্যাডজাস্ট করা যাবে। এটা হচ্ছে সাউন্ড পোর্ট। খোলা কেন? এটা ডিজাইন এরকম। হয়ে যাক দাদা, শুরু করেন। এটা একটু আউট অফ টিউন আছে। পিক দিয়ে দেন, এটা পিক রিভিউ দিয়ে দেন। জ্যাজের যেগুলো আনলেন, জ্যাজের পিক রিভিউ তো দেওয়া যায় ইচ্ছে হবে। আর গিটার তো আমারটা আছেই, ওটা দুইটারই কথা দিচ্ছে। আস্তে না আমার খুঁজে পাইছ না। এগুলো হলো জিম ডানলপের, ভিডিও তো আস্তে জিম ডানলপের। এটা ইসে আপলোড দেওয়া হবে, ইউটিউবে আপলোড দেওয়া হবে। এগুলো হচ্ছে জিম ডানলপের আর কি। এগুলো জ্যাজ পিক, সো অরিজিনাল এ গ্রেড আমেরিকান জ্যাজ পিকগুলো চলে আসছে 1.00 আপ। আমার 5টা রয়েছে, কালেকশন শুরু করছি। ভিতরে হচ্ছে মার্বেল ইনলে করা আছে, ঠিক আছে। মার্বেল ইনলেগুলো করা আছে, যদি এগুলোতে ইউ না হয় সমস্যা নাই। আর ওভারঅল এখন তোমার জিনিস তুমি বাজায় দেখো। আমি পারি না, मैं बजाऊंगा, একটু বাজায় বুঝে দেখো, গোতাগাতি করে দেখো। আমি সামনের দিন এটা মানে যেহেতু আর শনিবারে ক্লাস নেই, আমি ওটা ওটা দেন পিক দিয়ে। পিকের রিভিউ না, জিম ডানলপ। হ্যাঁ, জিম ডানলপ, यस। জিম ডানলপ পিকগুলোর রিভিউ হচ্ছে সবাই কম বেশি জানে যে জ্যাজ পিকআপের সুবিধাগুলো যারা প্লে করতে তারা জানে। ছোট বাট কম্প্যাক্ট একটা জিনিস, যারা ফাস্ট পিকিং করতে চায় বা যাদের একটু পিকিং নিয়ে ভালো, যারা প্রোগ্রেসিভ টাইপের কাজ করতে চায় বা একটু হার্ড কাজ করতে চায়, লাইক ডিসটরশন, ফিফথ কর্ড বা যে কোনো রকমের কাজ এটাতে করতে খুশি। ছোট, সুইফট বাট ভালো।
like this. So